বাচ্চারা সর্দি, হাঁচি, কাশিতে জেরবার ডক্টররা বলে থাকেন যে বাচ্চাদের এই সমস্ত সর্দি, হাঁচি, কাশির মতন সমস্যা সাধারণত অ্যালার্জি থেকে হয়ে থাকে। আর জানেন কি, এই অ্যালার্জির সমস্যা যখন বাচ্চাদের বয়স 1 বছর হয়ে যায় তখন থেকে আস্তে আস্তে দেখা দিতে শুরু করে, এবং 3 থেকে 5 বছরের মধ্যে যখন বাচ্চার বয়স থাকে সেই সময় এই অ্যালার্জির সমস্যা প্রায় সর্বোচ্চ লেভেলে পৌঁছায়। এবং এই টাইমে অর্থাৎ 3 থেকে 5 বছর বয়সের মধ্যে বাচ্চারা কিন্তু প্রায় এরকম সর্দি, হাঁচি, কাশি সমস্যায় ভুগতে থাকে ওই অ্যালার্জির কারণে। এভাবে চলতে চলতে আবার যখন বাচ্চার বয়স 7 থেকে 10 বছরের মধ্যে থাকে তখন এই সময়ের মধ্যে বাচ্চাদের এই অ্যালার্জির সমস্যা কিন্তু আস্তে আস্তে কমতে থাকে। তাই বাচ্চাদের অ্যালার্জির সমস্যা হলে আমাদের একটু তো বাচ্চাদেরকে সাবধানে রাখা উচিত, তবে অযথা দুশ্চিন্তা করে বাচ্চাদেরকে শৈশবকালের সমস্ত আনন্দ থেকে কিন্তু দূরে রাখাটা একদমই উচিত না। এরকম ছোট বড় বিভিন্ন ইনফরমেশন পাওয়ার জন্য কিন্তু আমাদের লেটস টক অ্যাবাউট চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের চ্যানেল তো বেবি আর মায়েদের জন্য।